যেহেতু তোমাদের অনারে তাই তোমাদের প্রণাম জানিয়ে শুরু করছি, ঠিক আছে? আচ্ছা, আমি একটু বলে নিই, এটা আমার লেখা একটা নাটক। এই নাটকটা এখন আমরা উপস্থাপনা কোথাও করিনি, তা পরবর্তীকালে কখনো উপস্থাপিত হবে কিনা জানি না। এই নাটকটার নাম হচ্ছে একটি অভিনব নাটকের মহল। সো জাস্ট অ্যাজ এ ব্যাকগ্রাউন্ড, যে দিস ইজ এ নাটক রিটেন ইন বেঙ্গলি, সো উই উইল স্টেজ ইট ইন বাংলা, ওকে? সো ইটস এ প্লে, ইটস এ ফুল প্লে, উই উইল রিড এক্সার্পস ফ্রম ইট। সো জাস্ট অ্যাজ এ ব্রিফ ব্যাকগ্রাউন্ড, ইট ইজ কল্ড রিহার্সালস ফর এ ইউনিক প্লে, অ্যান্ড দ্য ওয়ে দ্য play progresses as it starts with two people actually running away, a man and a woman running away from a bunch of people who are chasing them. So the woman gets shot and then she leaves the stage. The man goes and hides behind a rock. The people who are chasing them, they come on stage, they search for them, they can't find them, then they leave. And these, there are about four people who chase them. They would all come back in this play. But one of them comes and sits over there, and he starts reading a book. And this guy who was hiding behind the rock, whom they were chasing, he goes, he just puts on a dress, comes in with a bag, and knocks on the door and says, can I come in? And he says, there is supposed to be a rehearsal for a play at your house. And this guy says, are you crazy? No. He says, look, on Facebook, you have put it out. There is going to be a rehearsal for a play. And he says, oh, it must have been my wife who has left for India. And so he says, and then he asks, okay, so what play are you going to rehearse for? And then he says, he names a play called Bharate Chai. So Bharate Chai is a very well-known play, actually, written in the 60s by Narayan Gangopadhyay. It's a play that elicits laughter. Okay, so a bunch of people come. Looking for a very small plot of a very small room, so they come for to rent it, and it just is a very funny play. But actually, the background for the play is fairly tragic. This is, you know, between the 50s and 70s, there was a lot of migration from East Bengal to West Bengal, and there was land and housing was at a huge shortage. But what has happened is the play has evolved, or rather devolved, into something where we make it completely slapstick. Okay, means those characters never come across. So that is the conversation these two guys have. They say, look, when you're doing a play for a pujo, but you don't even know the background of this play, means that this is actually a very serious play. And then he says, no, but we will do it. And then he says, so this guy, into whose house the other guy is coming, he says, you'll do a new play. Okay, and so we start with the new play, where again different characters will come, but we will do just one set of characters, and then we'll stop there. And the first person, he will just start introducing the play, okay, the context of the play. And it's completely in Bangla, so my apologies to people who can't follow. Okay. Housing market er phete jawa bubble ebong bank er dhosh miliye America je gobhir recession shuru hoy tar jale phese jay amader ajker natoker protagonist Suranjan. চাকরি গেছে বিগত এক বছর, স্ত্রী চন্দ্রিমার চাকরিতে সংসার কোনো মতে চলছে, বিরাট বাড়ির মর্টগেজ দেওয়ার সামর্থ্য প্রায় নেই, ফোরক্লোজার অবশ্যম্ভাবী জেনে বাড়িটা বাঁচানোর একটা শেষ চেষ্টা করতে চায় সুরঞ্জন, বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নিল ক্রেগসলিস্টে অ্যাড দেওয়ার কয়েকদিন পরে। সুরঞ্জন ফোন দেখতে থাকে আর তারপরে বলছে, ই মরেছে, এতজন বাড়ি দেখতে আসতে চায়, আবার আজকে একজন সন্ধ্যাবেলায় আসবে, কি করি এখন? আচ্ছা, একবার চন্দ্রিমার সঙ্গে কথা বলে দেখি। চন্দ্রিমা, তুমি কোথায়? কি হলো? তুমি কোথায়? কেন জানো না? একটু নিচে নামবে? আমায় অফিস টুরে বেরোতে হবে, ফ্লাইট ঘন্টা দুই পরে, একটা ডেডলাইন আছে আমার। ওরা আসছে। কারা? বাড়ি দেখতে, বাড়ি ভাড়ার অ্যাড দিয়েছিলাম। ও, আজই আসবে? হ্যাঁ। টু ব্যাড, আই হ্যাভ টু লিভ সুন। ঠিক আছে, আমি হ্যান্ডেল করে নেব। তুমি কবে শেষ কবে কি হ্যান্ডেল করেছো বলো তো?
কেন এই যে বিগত 8 বছর ফ্র্যাজাইল হ্যান্ডেল উইথ কেয়ার করলাম, এলেন আমার ফ্র্যাজাইল হ্যান্ডেল উইথ কেয়ার, আজ অবধি তুমি কিছু হ্যান্ডেল করেছো? বাড়ি গাড়ি সবকিছু তো আমি হ্যান্ডেল করেছি। এটা এটা আমি ম্যানেজ করে নিচ্ছি। মনে রাখো একটা বেডরুম বাথরুম বেসমেন্ট মাঝে মাঝে ব্যবহার করতে পারে, $2500 ভাড়া, আর শোনো একদম 2200 নিচে ভাড়া কমাবে না। আই হ্যাভ টু রান, বাই হান। হ্যালো হ্যালো, আচ্ছা সুরঞ্জনী এক দুবার হ্যালো হ্যালো করবে, তারপর খুব ব্যস্ত হয়ে এদিক ওদিকে কিছু গোছানোর চেষ্টা করবে, এই সময় বেল বাজবে। সুরঞ্জন দরজা খুললে আধুনিকা মহিলা ঢুকবে, পরনে ফ্যাশনেবল জামা কাপড়, ঢুকে কোনো সম্বোধন না করে সোজা গিয়ে সোফায় বসে পড়বে। সুরঞ্জন কিছু বলার আগেই হাত বাড়িয়ে বলবে, জল একটু জল দেবেন? হ্যাঁ কি? একটু খাওয়ার জল দেবেন, প্লেন ড্রিঙ্কিং ওয়াটার। ও ও দিচ্ছি। এক্সকিউজ মি, আপনার কাছে কি ভস আছে? ভস? ইয়া, আর্টিশন ওয়াটার ফ্রম নরওয়ে। মানে বটল ওয়াটার? আমি সব কোথায় পাবো? তাহলে ফিজি, ডাসানি, অ্যাকোফিনা, যে কোনো? না, আমরা আমরা বোতলের জল খাই না। ও, এত বড় বাড়ি, ভাবলাম যদি পাওয়া যায়। তাহলে কি ফিল্টার ওয়াটার? আপনি ট্যাপ ওয়াটার খান? অ্যালার্জি হয়েছে আগে। তা নিজের জল নিজে রাখলেই পারে। ছিল, বিশ্বাস করুন শেষ হয়ে গেছে। তা জল কি খাবেন? দিন যা আছে তাই দিন। আচ্ছা সুরঞ্জন বেরিয়ে যাবে, এই সময় মহিলা উঠে মেঝের উপর দেওয়াল ধরে অদ্ভুত অনেক কিছু করবে, মানে সেটা দেখে ঠিক বোঝা যাবে না যে নাচ করছে নগ্ন কিছু। হঠাৎ সুরঞ্জন আবার ঢুকবে, এই কি আপনি কি করছেন? একটু নাচছিলাম। কেন? দেখছিলাম। কি দেখছিলেন? আপনার বাড়িতে তো কাঠের মেঝে, এই নাচলে কতটা আওয়াজ হয় দেখছিলাম। আপনি কি বাড়ি দেখতে এসেছেন না নাচতে? না না, বাড়ি দেখতেই এসেছি, শুধু দেখছিলাম নাচের রিহার্সালের সময় কতটা আওয়াজ হবে। কিসের রিহার্সাল? নাচের। আমি বুঝতে পারছি না, নাচ এলো কোথা থেকে? ও, আপনাকে তো বলতেই ভুলে গেছি, আমার একটা নৃত্যশালা আছে, মানে মানে আমি জানি। আপনি কি বাড়ি ভাড়ার বিজ্ঞাপনটা দেখেছেন? সেখানে তো পরিষ্কার লেখা আছে ঘর ভাড়া দেওয়া হবে থাকার জন্য, কোনো নাচ টাচ হবে না। জানি, আমি বাড়ি ভাড়া নিতেই এসেছি, আমার নাচের রিহার্সাল মাঝে মধ্যে হবে। এই যেমন ধরুন পুজোর আগে নাচের অনুষ্ঠান আছে, তখন তো জোর কদমে রিহার্সাল দিতে হয়, তাই না? সেসব জেনে আমার দরকার নেই, এখানে কোনো নাচানাচি চলবে না। এলেন তালিবাই। কি? এই শুনুন না, আপনাকে না অর্জুনটা দারুণ মানাবে। সের অর্জুন? আমার লেখা নৃত্য নাটিকা দ্রৌপদীর অস্ত্র ধারণ, ভীষণ কষ্টের নাটক। কেন কষ্টের? কেন? শুরু হচ্ছে নাটক সেই মহাভারতের আমলে, কিভাবে অর্জুন দ্রৌপদীর হৃদয় মন জয় করেছিল। এই এই ধরুন আপনি ধরুন অর্জুন, একটু তীর ছোড়ার ভঙ্গি করুন করুন। সুরঞ্জন ভেবা থেকে কে কিছু একটা করবে। হ্যাঁ, ওইভাবে কেউ তীর ছোড়ে? এইভাবে এইভাবে এইবার শুরু হচ্ছে নাটক। অর্জুন মনঃসংযোগ করুন, পিছনে দৃপ্ত কণ্ঠে কেউ বলবে, অর্জুন শুধু হেনেছিল বাণ, বাকি সব হতভাগ্য। রমণী শুধু অন্তেলি নন, তদুপরি দুর্বোধ্য। দ্রৌপদী তখন বলবে, মহাভারতের আমল থেকে আজ অব্দি আমাদের দেশের নারীরা চিরকাল লাঞ্ছিত বঞ্চিত ও শকুনির পাশায় পিষ্ট। বাল্যকালে সারল্য একদিন পরিণত হলো কৈশোরের নবজাগরণে। এখানে নাচ হবে, জাগরণে যাই বিভাপরি আকি হতে। আচ্ছা অর্জুনের তো কোনো কাজ নেই এখানে, আমি একটু অ্যাটিস হয়ে দাঁড়াতে পারি? সর্বনাশ করেছে, আপনি দেখছি কিচ্ছু বোঝে না। অর্জুন সিম্বল। কিসের? পুরুষ কেন্দ্রিক সমাজের, তাকে ঘিরেই তো মহিলারা নাচবে। আরে তাই বলে জাগরণে যাই বিভাপরি আর কি হচ্ছে? ও আপনি বুঝবেন না, ছেলেদের এই সেন্সিটিভিটি নেই। রবি ঠাকুর হস দ্য অনলি এক্সেপশন। ও, আর শরৎচন্দ্র, বিভূতিভূষণ, বনফুল, জীবনানন্দ, এরা আপনারা একটু বেশি কথা বলেন, চুপ করে সিম্বল হয়ে দাঁড়ান তো। তীরন্দাজ তীর ওপর দিকে তাক করে চোখ সরোবরের দিকে। দ্রৌপদীরা নাচতে থাকবে, আস্তে আস্তে নাচের বৃত্ত ছোট হতে থাকবে, লাইন করে তারা অর্জুনের সামনে দাঁড়াবে। অর্জুন তীর তাক করে দ্রৌপদীর দিকে, দুজনে দুজনের দিকে চোখ মেলে তাকাবে। অর্জুন দৃপ্ত পায়ে হেসে হেঁটে এসে দ্রৌপদীর হাত ধরে কফি শপে যাবে। এই কফি শপটা আমার পছন্দ হয়েছে। চুপ করুন, অর্জুন মন দিয়ে একটা কবিতার বই পড়ছে, শ্রীজাতর কফির কাপটা আইরিশ।
অর্জুন কবিতা পড়বে এক মনে, তালে তালে ওকে ঘিরে দ্রৌপদী নাচবে সারা শরীরে আনন্দ। এক সময় অর্জুনের কবিতা পড়া শেষ হয়ে ও বেরিয়ে যাবে, বিহ্বল দ্রৌপদী বসে পড়বে চোখে জল। কি হলো? চলে গেল। কোথায়? কোথায় আবার, সবাই যেখানে যায় আমেরিকা। মানে দ্রৌপদীকে ফেলে রেখে? হ্যাঁ, অর্জুনের বইই গেল, কাজ আছে বলে চলে গেল, বাই পর্যন্ত করলো না। ভারী অন্যায়। তারপর কত চিত্রাঙ্গদা উলুপি সব জুটিয়ে নেবে। তাই নাকি? এটা চলতে দেওয়া যায় না। সেই জন্যই দ্রৌপদী অস্ত্র ধরবে। হ্যাঁ, আবার অস্ত্র শাস্ত্র কেন? কেন নয়, গান্ধীর দেশের লোক আমরা, ওসব দিয়ে কি করবো? তার চেয়ে কবিতা গান। আপনাকে দিয়ে না কিচ্ছু হবে না, রূপক বোঝেন? না। অস্ত্র হচ্ছে ইকোনমিক ফ্রিডমের রূপক। দ্রৌপদী নিজের পায়ে দাঁড়াবে, প্রফেশনাল কোর্স করবে, চাকরি করবে, আমেরিকা যাবে। তখন অর্জুন ভুলবে যে দ্রৌপদীর পায়ে পড়ে ক্ষমা চাইবে। আপনি না বড্ড ভুলভাল হিন্দি সিনেমা টিভি সিরিয়াল দেখেন, ওরকম কিচ্ছু হবে না। তাহলে কি হবে? আগে বলুন $1,000 ভাড়া দেবেন কিনা, আর উইকেন্ডে বেসমেন্টে নাচের ক্লাস। আপনি এসে তখন দেখতে পাবেন আধুনিক অর্জুন দ্রৌপদীর পর্ব কোথায় যায়। না মানে দেখুন, অ্যাডে তো পরিষ্কার লেখা আছে ভাড়া $2,500। আপনি এত হৃদয়হীন কেন? না না, এটা একদম ফেয়ার, আমি সব ইউটিলিটির খরচা দিচ্ছি। ভেবেছিলাম আপনি অন্যরকম, আমার এই কঠিন আর্থিক অবস্থাটা বুঝে। আরে খুব বুঝি, আমারও চাকরি নেই। গত 2 বছরে দুবার লেট অফ হয়েছি, এখন কোনো মতে একটা পার্ট টাইম করছি। আমার পক্ষে এত টাকা বাড়ি ভাড়া দেওয়া সম্ভব নয়। দেখুন আমার পক্ষে না $2,200 নিচে কিছু দেওয়া সম্ভব না। আপনি নিষ্ঠুর অসুর। খামোখা অসুরদের গালাগালি করছেন কেন? আর আমায় যা খুশি বলুন না কেন, আমার পক্ষে এর চেয়ে কম করা সম্ভব না। তাছাড়া আরো অনেকে বাড়ি দেখতে। ঠিক আছে ঠিক আছে, শুনুন আপনার না নাম ফোন নাম্বারটা দিয়ে যান। আমি জানতাম আপনি খুব ভালো, চোখ দেখেই বোঝা যায়। না না আমি কথা দিচ্ছি না, বললাম তো আরো অনেকে বাড়ি দেখতে আসবে। তাছাড়া আমার মিসেসেরও তো একটা মতামত আছে। আহা, এই যে কনসিডার করলেন, এটা কত বড় কথা বলুন, মনে কত আশা ভরসা জোগালেন। আচ্ছা দিন। এই নিন আমার নাম আর নম্বর। ABCD এটা আপনার নাম? হ্যাঁ, এখন আমার নাম ABCD। নামের আবার এখন তখন কি আছে? আপনি কি হজবরণের হিজিবিক বীজ নাকি? নিশ্চয়ই আছে, আধুনিক মেয়েদের জীবন সম্বন্ধে কিছু জানেন? এই যে এতক্ষণ শোনালেন ডেঞ্জারাস দ্রৌপদী। মেয়েদের তো ডেঞ্জারাস বলবেন, একটু স্বাধীন হলেই ডেঞ্জারাস। না না আমি মজা করছিলাম, আমি মহিলা স্বাধীনতা সম্বন্ধে দু একটা কথা জানি, কিন্তু সেটা থেকে আপনার নামের ইতিহাস উদ্ধার করা সম্ভব নয়। এই দেখুন না, আমার নাম ছিল অনসুয়া ভাদুরী, বিয়ের পর চক্রবর্তী হলাম, এইভাবে অনসুয়া ভাদুরী চক্রবর্তী, মানে ABC হলাম। বাহ, এতক্ষণে ব্যাপারটা সহজ মনে হচ্ছে। কিন্তু জানিনি তো ছেলেরা কিরকম হয়। ই মেরেছে, ছেলেরা আবার কিরকম হয়? হেই শুটে, যেই চাকরি করতে শুরু করলাম, একটু ভালো মাইনে পেতে শুরু করলাম, কাজের রেসপন্সিবিলিটি বাড়লো, ব্যাস ঝামেলা শুরু হয়ে গেল। ও বুঝেছি। আমি কম্প্রোমাইজ করেছিলাম, কিন্তু জানেন তো একটু নরম হলেই মানুষ তার সুযোগ নিতে শুরু করে। আমার উপর কত রকমের মানসিক নির্যাতন শুরু হয়ে গেল। এই ভারী অন্যায়। আর পারা গেল না, অগত্যা ডিভোর্স। তবে আমার এই দুঃখের দিনে আমার পাশে দাঁড়িয়েছিল দেবাশিস। দেবাশিসের প্রবেশ? এ কোথা থেকে এলো? দেবাশিস আমার অফিসের কলিগ। খেয়েছে, তাহলে তো গুরুতর সমস্যা। কেন সমস্যা? কেন, ছেলে বন্ধু থাকতে পারে না, প্ল্যাটোনিক সম্পর্ক হয় না, আপনারা ছেলে বেলা এরকম হয় কেন বলুন তো? আপনাদের কি প্ল্যাটোনিক সম্পর্ক ছিল? সত্যি বলছি, যতদিন বিয়েটা ছিল ততদিন। পথে আসুন পথে আসুন, ডিভোর্সের পরের দিন প্ল্যাটোনিকের প্ল্যাটো উদাওয়ে টেকটনিক মুভমেন্ট শুরু হলো, তাই তো? যত সব আপনার বরমানি চক্রবর্তী ঠিক ধরেছিল, ভেতরে ভেতরে ফষ্টি নষ্টি চলছিল। একদম বাজে কথা, আপনারা সব ছেলেরা একরকম, ভীষণ সন্দেহবাদী। এই যে ছোঁড়া, মুখ বুঝে আছো কেন? তোমার ইয়ে হতো না? আপনারও হতো যদি তখন অনুসুয়াকে দেখতেন। অন্যের বউ সেটা খেয়াল ছিল? কি অসাধারণ মোহিনীআট্টম নাচত। আচ্ছা সুবাবু, আপনি কোনোদিনও কোনো বাঙালি মহিলাকে মোহিনীআট্টম নাচতে দেখেছেন? কি গ্রেস, কি এক্সপ্রেশন, আমি তো পুরো ফিদা, এলেন আমার মুখ বুল ফিদা হচ্ছে। আচ্ছা আপনি জানেন কি করে আমি আর্টিস্ট? আমার জেনে কাজ নেই, অফিসে মোহিনীআট্টম নাচা হচ্ছিল। শুধু অফিসে নয়, বিড়লা সভাগৃহ, কলামন্দির, নন্দন ময়দান, ছি ছি,
চাকরি করতে গিয়ে বিবাহিত মহিলার সঙ্গে প্রেম করলেন, আপনার তো আপনার চাকরি থাকলো। এই আপনি কোন ভিক্টোরিয়ান যুগে বাস করেন বলুন তো? অ্যারেঞ্জ ম্যারেজে অসুখী মহিলা এ তো ঘর ঘর কি কাহিনী, অ্যারেঞ্জ ম্যারেজ হলেই মানুষ অসুখী, আপনি কোথাকার আমদানি বলুন তো? আহা, অনুসূয়া অসুখী ছিল, আমিও অসুখীর ওষুধ, কিন্তু আমরা যখন এই ব্যাপারে সিরিয়াস হলাম আমরা তখন অফিসে কিছু করতাম না। আর আপনার এত গজল কেন বলুন তো? আরে আমি 16-18 ঘন্টা খেটে মরলাম, তারপর লেড অফ হলাম, আর আপনারা দেখুন। সেটা তো আপনার চয়েস, আপনি অ্যাম্বিশাস ছিলেন, আমেরিকায় এসেছেন, তারপর আপনার চেয়েও আরো কিছু অ্যাম্বিশাস লোকজন আপনাকে নিয়ে দাবা খেলল। অ্যাম্বিশাস না গ্রিডি, দুটোর মধ্যে পার্থক্য করছেন কি করে? হোয়ার ইজ দ্য লাইন? অন্তত একটা মানবিকতা থাকবে তো। রিঅর্গানাইজেশনের নাম করে যা খুশি করবে, সেখানে পারফরমেন্সের কোনো দাম নেই। এত বছর ধরে অক্লান্তভাবে সব ডেডলাইন মিট করলাম, না নেই। আপনি স্বেচ্ছায় আমেরিকায় এসেছিলেন, বিএমডব্লিউ চালানো আর পেল্লায় বাড়িতে থাকার শখ ছিল, তার সঙ্গে একটা রিস্ক ফ্যাক্টর আছে। আমার ব্যাপারে কথা হচ্ছিল, তোমরা ঝগড়া শুরু করে দিলে কেন? আপনি অফিসে মুইনি একদম নাচবেন আর আমি খেটে মরবার চাকরি করবো অকারণে? দেখুন সুবাবু, কার্টুনের মতো বিহেভ করবেন না। আপনি ভাবছেন আমি খুব সুখী আছি, তাহলে কি আপনার এখানে বাড়ি ভাড়া নিতে আসতাম? তাও ঠিক, আচ্ছা বলুন, জিজ্ঞেস করুন ওকে। এই কি হল? একদিন অনুসূয়া ABCD হল, অনুসূয়া ভাদুরী চক্রবর্তী দত্ত। সেটা তো বুঝলাম, কিন্তু এখানে এলো কেন? জানেন তো বিয়েটা ঠিক সবার জন্য নয়। বাজে কথা, চাকরিতে মন নেই সে আর্টিস্ট হবে। জানেন, কোনোদিনও ভাবিনি যে মোহিনীঅট্টম নাচে তার বিয়ের পর ভুল পাল্টে যাবে এরকম। সংসার কি মোহিনীঅট্টম নিচে চলবে? নিজের তো একটা ছবি বেচারা মুরত নেই, এদিকে আর্টিস্ট হওয়ার শখ। আচ্ছা আপনারা না এবার থামুন, আমার জেনে আর কাজ নেই। না জানতে হবে, আমি ফুল টাইম চাকরি করতে লাগলাম আর দেবাশিস তার একটা আত্মকেন্দ্রিক জগতে তলিয়ে যেতে লাগলো। আমি ছবি আঁকতাম, কিন্তু একজনকে তো সংসার টানতে হবে। এক্স্যাক্টলি, সেটা আমি। সংসার টানার জন্য সব কিছু করতে লাগলাম, চাকরিতে দায়িত্ব বাড়লো, ট্রাভেল বাড়লো, আর ও ক্রমশ এক হতাশ জগতে তলিয়ে যেতে লাগলো। ও অনেক চেষ্টা করলাম, ডাক্তার দেখালাম, বন্ধু বান্ধব নিয়ে একটা এক্সিবিশনও করালাম, কিছুই হলো না, দেবাশিস তলিয়ে গেল অন্ধকারে। বাজে কথা, আমি চাঁদ দেখতে ভালোবাসতাম, চাঁদের গায়ে কি অসাধারণ আর্টিস্টিক কাজ, কেউ দেখতে পেল না, কিছু করতে পারলেন না? না, ডাক্তাররা বললো কঠিন মনোরোগ, এর চিকিৎসা নেই। আমিও এক সময় ক্লান্ত হয়ে পড়লাম, ওখানে আর থাকতে পারলাম না, চলে এলাম। শেষ 6 বছর এখানে একা, অবশ্য দেবাশিসের ব্যবস্থা করে এসেছি। স্যাড, ভেরি স্যাড। তাতে এখানে কি আপনি বিটুইন জবস? এই মুহূর্তে পার্ট টাইম করছি, তবে কয়েকটা ইন্টারভিউ দিয়েছি, আশা করছি তাড়াতাড়ি কিছু একটা হয়ে যাবে। তাছাড়া কি? না, আপনার থেকে লুকিয়ে রেখে কি হবে, এমিলিও আসবে মাঝে মধ্যে, ও এখন ফ্লোরিডায় থাকে। আপনি বাড়ি ভাড়ার অ্যাড দিয়েছেন? হ্যাঁ আপনি পল, অক্টোপাস পল, তাকে পোপ জন পল ভেবেছেন? না মানে আপনি তো দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপের পর মারা গেলেন বলে শুনেছিলাম, তাই ভাবলাম পুনর্জন্ম, রিবার্থ। আমি এখানে থামছি।